মুখে আঁখিতে এত হাসিল কেন, কোলে কোলে তার এত আঁখি ধার, যে মনে আছে এত মাধুরী সে কেন চলেছে বয়ে ব্যথা ভার, যে আঁখিতে এত হাসিল কেন, কোলে কোলে তার এত আঁখি ধার, যে মনে আছে এত মাধুরী সে কেন চলেছে বই ব্যথা ভার, যে আঁখিতে এত হাসিল কেন, যে আঁখিতে এত হাসিল কেন, তবু কেন কাজল শিখালো সে দীপে শিখার এত আলো যে, তবু কেন কাজল শিখালো সে, একবার ভালো লাগা কি আসে, কেঁদে কেঁদে হতে চায় যোজনা, যে আঁখিতে এত হাসি লুকানো, কোলে কোলে তার এত আঁখি ধার, যে মনে আছে এত মাধুরী সে কেন চলেছে বয়ে ব্যথা ভার, যে আঁখিতে এত হাসি লুকানো, যে আঁখিতে এত হাসি লুকানো, আর কি বলবো দেখো এখন ওই বাংলা দাম বেড়ে গেছে, আমি আর বেশি বাংলা খাই না, ওই জন্য সমস্যা হয়ে যাচ্ছে, আমার তো জট, আমার মা মানসিক করেছিল জট কেটে দিয়েছে, আমার ভুঁড়িটা বানিয়ে দিতাম, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি, কি সর্বনাশ দেখো নেবো তো নেবো না, ভুঁড়ি করতে বলেছি ডাবলি করে বসে আছে ডাবলি, তুমি আর কি বলবো, দেখো কেমন চোখ ফেলছে দেখো, তুমি কি দুটো নেবে নাকি, পুতুল দেখছিস দেখ, এই বাজারে অনেক লোক আছে রে, হারিয়ে যেতে পারিস, আমার হাতখানা শক্ত করে ধর, এইবার দেখ, আচ্ছা দাদু এই পুতুলের নাম কি, বাজারে চলল কদল গেল, বাজারে চলল কদল গেল,
দিদি আটখানা শক্ত করে ধর ধরেই তো আছি ও দাদু হ্যাঁ বলো তোমার এই পুতুলের দাম কত ও পুতুলের দাম অনেক কত তুমি কার সঙ্গে এসেছো বলো তো দেখি আমি আমার দিদির সাথে এসেছি তাই নাকি তোমার দিদির গোপ আছে আমার দিদি নাকি গোপ আমার দিদি খুব সুন্দর দেখতে তোমার দিদি হাতে চুড়ি আছে আমার দিদি হ্যাঁ হাতে চুড়ি আছে তো আচ্ছা ঠিক আছে তোমার দিদি যদি চুম খেতে পারো কি চুম যদি এটা খেতে পারো কচি করি হ্যাঁ আমার এই পুজো তোমার দিয়ে দেবো যা বলবে আজ সব দিয়ে দেবে টাকা নেবে না বেলুন টেলুন সব দাও তোমার বেলুন লাগবে না ধরো দিদি সরে এসো তো चले जा সব সময় আমি তোর পাশে পাশে রয়েছি এমন ঝাটকা মেরে চলে গেলি কেন রে কোথায় গিয়েছিলে তুমি আমি তোর পাশে রয়েছি সোনার মানি এই বাজারের মধ্যে কি হয়েছে জানো তো আরে কি হয়েছে ওই যে পরপুরুষটা হ্যাঁ আমাকে এমনি করে জড়িয়ে ধরে হ্যাঁ চুম খেয়েছে এই বাবা কি লজ্জার কথা রে এই সে কে রে আমি এক্ষুনি বকে দেবো তাকে ওইদিকে তাকিয়ে দেখো না এই কেলা ভালো করে বকে দেবে তোমাকে আমি মিছি মিছি বকবো হ্যাঁ ঠিক আছে তুমি কিছু মনে করবে না কিছু মনে করবে না তাহলে জোরে জোরে বকি হ্যাঁ কি মনে করেছো ঠিক বলেছে চুমকে গেল নাকি তুমি এত জোরে বলছো তুমি কি ভেবেছো আরে বাবা বলবে তো আমি কি করলাম আমাদের বেউলার মাথায় ছাতা ধরে তো ছুঁয়ে দাঁড়িয়েছো কেন জানো আমরা কুলে সতি কুলে সতি যখন হলেই এই বাজারে এলি কেন বেশ আসবো একশো বার আসবো তোমার ভয় নাকি কুলে সতি বেশ একবার ছুঁয়ে যে তোমাদের জাত চলে গেছে তৃতীয়বার ছুঁয়ে দেখতে চাই তোমাদের জাত চাই ছুঁয়ো নাকি করো ওহে বিদেশি না গড়ো আমেরা হাকুলে রোজতি কথাই রইল বলবি এই আরে আগে তে না জানি উত্তম হারিনি আগে তে না জানি কি জানি উত্তম হারিনি আমি মহা যাইল কুল জানি চি চি চুয়ে নাকি করে বিদেশি না গেলো আমরা কুলে রস চি চি চুয়ে নাকি করে বিদেশি না গেলো আমরা কুলে রস আমার সাথে কথা বলবি না এত লোকের সামনে আমার এত বড় অপমান করলি আমার কোনো আত্মসম্মান নেই এই তুই কি ভাবিস ভুল হয়ে গেছে সেটাই বল কি করতে হবে তাই বল এই বাজারে আর থাকবো না আমরা অন্য কোনো বাজারে যাব চলো সেটাই বললে মিটে যেত চলো তাহলে এই বাজারে পরিবেশ ভালো না অন্য বাজার থেকে পুতুল কিনে আমরা বাড়িতে ফিরে যাব ঠিক আছে
চলে আসিতে এত হাসিল কান কোলে কোলে তার এত আখি ধার যে মনে আছে এত মাধুরী সে কেন চলেছে বয়ে ব্যথা ভা যে আঁখিতে এত হাসিল কান কোলে কোলে তার এত আঁখি ধার যে মনে আছে এত মাধুরী সে কেন চলেছে বই ব্যথা ভা যে আঁখিতে এত হাসিল কান যে আঁখিতে এত হাসিল কান শিখারে তো আলো যে তবু কেন কাজল শিখালো সে দীপ শিখারে তো আলো যে তবু কেন কাজল শিখালো সে একবার ভালো লাগা কি আসে কেঁদে কেঁদে হতে চায় যোজনা যে আঁখিতে এত হাসিল কান কোলে কোলে তার এত আঁখি ধার যে মনে আছে এত মাধুরী সে কেন চলেছে বলে ব্যথা ভার যে আঁখিতে এত হাসিল কান যে আঁখিতে এত হাসিল কান এই নতুন নয়া বাজার ছল করছিলে কেন ছল করছিলাম বন্ধু তুমি কেন বুঝো না যে প্রথম যেদিন পাঠশালাতে দেখেছিলাম আমার এই মন প্রাণ দিয়ে শুধু তুমিই আছো আমিও তোমাকে হৃদয় দিয়ে ভালোবেসেছিলাম তাহলে কি বলি জানো তো কি ও তুমি ওই আমি আসিনি তোমায় কোনো কি দুঃখ দিতে তাই বুঝি আমি এসেছি তোমার চির সাথী হতে তোমার কথা বিশ্বাস করি না আমাকে কথা দাও কোনদিন আমাকে ভুলে যাবে তোমার সাথে আমি কথাই বলবো না আমি আসিনি তোমায় কোনো দুঃখ দিতে এসেছি তোমার চির সাথী হতে এসেছি তোমার চির সাথী হতে Thank you.
এসেছি তোমার চির সাথী হতে নস্কর সোনারপুর বেউলা লক্ষিন্দারের প্রেম প্রেম প্রীতের ভালোবাসা দেখে দশটি টাকা করে পুরস্কার করল। বন্ধু তোমার কত স্বপ্ন কত আশা আমার জানো তো, ওরে মনেতে আমার অনেক আশা, তাই বলছি ও বন্ধু পাদিব সুখের ঘর। তুমি আমার কথা দাও কোনোদিনের জন্য পর হয়ে যাবে না তো? কোনোদিনের জন্য তোমাকে কোনোদিন হয়েও না গো পা, কোনোদিন হয়েও না গো পা, মনে আশিত সাউন্ডোশা, ডিজে বাপি, ডুশা এক নম্বর পোল।